হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। জোড়া পাখি কিভাবে আঁকবেন? প্রথমে ঠোঁট, এরপর মাথা, গলা, এরপর পালক, পা, চোখ, এরপর এইদিকে একটি পালক, এই পাখিটি কাঠালি রং, একদিকে হালকা খয়েরি, এইদিকে হালকা কমলা, এইদিকে হলুদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন। খোদা হাফেজ।